Assalamu alaikum dear viewers and audience. Welcome to Medicine Review and Health Related YouTube channel and Facebook page Medical Corner BD. দর্শক ভিডিওর স্ক্রিনে যে মেডিসিনটির রিভিউ দেখতে পাচ্ছেন তা হচ্ছে ব্রোপেক্স টিএস সাসপেনশন 100 ml এর একটি সাসপেনশন। এমআরপি হচ্ছে 100 টাকা এবং জেনেরিক বা কম্পোজিশন হিসেবেতে রয়েছে ডেক্সট্রোর মেথারফেন পলিস্টাইরেক্স হাইড্রোক্লোরাইড। এটি 12 ঘন্টার মধ্যে কফ উপশম করে এক্সটেন্ডেড রিলিজ সাসপেনশন এবং এই সিরাপটি মার্কেটিং করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা ব্রোপেক্স টিএস যে সকল ক্ষেত্রে নির্দেশিত দীর্ঘস্থায়ী শুষ্ক কাশি, শ্লেষ্মবিহীন কাশি এবং তীব্র শুষ্ক কাশি যা স্বাভাবিক কাজ বা ঘুমে বাধা সৃষ্টি করে, সর্দিজনিত কাশি, ঠান্ডাজনিত কাশি উপশমে কার্যকর। ডোসেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন মাত্রা ও সেবনবিধি প্রাপ্তবয়স্ক 12 বছর বা তার বেশি বয়সী শিশু 10 মিলি বা 2 চামচ করে দিনে 2 বার, শিশু 6 থেকে 12 বছর 5 মিলি 1 চামচ করে দিনে 2 বার, শিশু 4 থেকে 6 বছর 2.5 মিলি করে বা আধা চামচ করে দিনে 2 বার। 4 বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটির ব্যবহার সুনিশ্চিত হয়নি। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ডেক্সট্রোমেথারফেন এর প্রতিকূল প্রভাব বিরল। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর ব্যবহার সুনিশ্চিত হয়নি। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কখনো কখনো বমি বমি ভাব এবং মাথা ব্যথা হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।